মাইকের জন্য দেখা যায় না তো। हाँ मैंने देखा तो तूने देखा। হ্যাঁ bre দাঁত ফালা তুমি বেয়াদবের বাচ্চা। তো আম্মুরটা যা দেখ ভুলে যা। তোর মা না থাকলে বোন আছে না, তারটা দেখ যা। কিভাবে সম্মান দিয়ে কথা বলতে সেটাও যায় না। সম্মান দিবে কিভাবে? এরা ভাই বোন মিলেই তো হেডাম নিয়ে খেলা করে। এই হলো ডাস্টবিনের কয়লা, যাকে ধুলেও যাবে না ময়লা। 1 মাস আগে চলেছে ভাই বোনের মধ্যে হেডাম নিয়ে খেলা। আয় তোর পাইলে দেখি তোর কত বড় হেডাম। কি আরে বলুন কি আয় তোর পাইলে দেখি তোর কত বড় হেডাম। কত বড় হেডাম, কত বড় হেডাম, কয় হেডাম, কয় হেডাম, কয় হেডাম, কয় হেডাম। আর এখন সে বলে তোর মা না থাকলে বোন আছে না, তারটা দেখ যা। क्या सोच है रे तेरी मानना पड़ेगा। হ্যাঁ সত্যি, কারণটা মনে হয় সে এইরকমই। Evening everybody. Oh, এসে গেছো? সো হেই গাইস, দিস ইজ CXD গেমিং এন্ড ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আজকে কথা কম খুব বেশি, চলো বৃষ্টি গেমিং এর আসল রহস্যটা জানি। আচ্ছা, তোর এত জানতে ইচ্ছা করে কেন? জানতে ইচ্ছা করে আমার এই কারণে, ব্যাড থেকে গুড হলো কিভাবে। আচ্ছা, তোমাদের কি মনে আছে দৃষ্টি গেমিং শার্টের বোতাম খুলে লাইভ স্ট্রিম করেছিল? মনে আছে আমার অবশ্যই মনে আছে, সব মনে আছে। এটাই ছিল তার আগেকার স্ট্রিম, যেখানে করেছে সে খোলাখুলি। I got broads in Atlanta, just to lean the family, credit cards and the scammers, hitting the licks in the back. সে এইভাবে লাইভ স্ট্রিমে এসেছিল, তার একমাত্র উদ্দেশ্য ছিল দেখানোর জন্যই। তাহলে এখন তো একজন এসে ভালো কথাই বলছে, দেখা যাচ্ছে না মাইকের জন্য। আপু মাইকের জন্য দেখা যায় না তো। হ্যাঁ bre দাঁত ফালা তুমি বেয়াদবের বাচ্চা। তো আম্মুরটা যা দেখ ভুলে যা। তোর মা না থাকলে বোন আছে না, তারটা দেখ যা। আর যদি তাও না থাকে, নানি তো অবশ্যই আছে, নানি না থাকলে তো তুই হস নাই। দেখো ভাই, সে করতো আগে হিজাব পরে লাইভ স্ট্রিম, দেন করলো ফেস রিভিল। তাতেও নয় সে খুশি, তাই করলো শার্টের বোতাম খুলে ঝাঁকাঝাঁকি। সে নিজের ইচ্ছায় এইভাবে বোতাম খুলে স্টাইল করে লাইভ করছে, আর এখন একজন বলছে মাইকের জন্য দেখা যাচ্ছে না, তাতেই তার দোষ হয়ে গেছে। 2 দিন আগে লাইভ করা পাবলিক যদি এই কথা বলে এখন, তাহলে মনে হয় সে বৈরাগী হয়ে গেছে। বৈরাগী তো আর এমনিই হয় নাই, দেখাচ্ছে আমাদেরকে লাউ, তাই হয়েছে সাধু বেশে বৈরাগী। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, আরে লাউ বানাইলো মোরে বৈরাগী। पिक्चर अभी बाकी है मेरे दोस्त। বৃষ্টি গেমিং এর 2 গুলি যে চাইছে দেখতে, অবশ্যই সেই কোয়ালিটি বুঝেই বলছে, কিন্তু মাইক দিয়ে ঢাকা ছিল তার 2 গুলি। মাইকের জন্য দেখা যায় না তো। তোর মা না থাকলে বোন আছে না, তারটা দেখ যা। এটা শুনে পেলো আমার হাসি, কারণ সব ভাই বোন তো আর তোদের মতো নয় খাসি। কিছুদিন আগে বৃষ্টি গেমিং এর ভাই বৃষ্টি গেমিং এর হেডামের জোর দেখেছে। আয় তোর পাইলে দেখি তোর কত বড় হেডাম। কি আরে বলুন কি আয় তোর পাইলে দেখি তোর কত বড় হেডাম। কত বড় হেডাম, কত বড় হেডাম, কয় হেডাম, কয় হেডাম, কয় হেডাম, কয় হেডাম। তাহলে এখন তোমরাই বলো, এর মুখে কি এইসব মানায়? ভাই হয়ে বোনকে বলছে হেডামের জোর কত, আসলে হেডাম মানে কি তোমরা তো জানোই। এটা যদি বিশ্বাস না হয় তাহলে ফুল ভিডিও দেখে আসতে পারো ইউটিউবে এন্ড ফেসবুকে। ফার্স্ট কমেন্টের পিন কমেন্টে লিংক দেওয়া আছে, এন্ড চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবা। 2 দিন আগে ছিল সে ময়লা, আসলে সে কিন্তু একটা কয়লা। তাদের নিজেদের মধ্যে এইসব চলে, তাহলে সাধারণ অডিয়েন্স আর কি বলবে? এইবার বুঝে নাও তোমরা ব্যাপারটা, গালি দিলেই ছেড়ে দিব এমনটা কিন্তু ঠিক না। না এসব ঠিক না। সো আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে করে দিও লাইক, ইউটিউব থেকে দেখলে করে নিও সাবস্ক্রাইব, এন্ড পেজ থেকে দেখলে করে নিও ফলো। আগামীকাল ঠিক রাইট টাইমে আবারও হাজির হয়ে যাবো। সো